আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যে আজকে যে কাজটা আপনাদের দেখাচ্ছি আমি, কাজটা হচ্ছে যে একটা 21 ইঞ্চি টিভি, 21 ইঞ্চি একটা CRT টিভি। তো কাজটা হচ্ছে এই, আমি কিন্তু জুম দিয়ে দেখাচ্ছি। স্ক্রিনটা কিন্তু একদম ছোট, স্ক্রিনটাও কিন্তু একদম ছোট হয়ে গেছে। এই স্ক্রিনটা আপনারা কীভাবে বাড়াবেন? আপনাদের বাসায় যদি এরকম CRT টিভি থাকে, ঠিক আছে, আপনারা ইলেকট্রিশিয়ানের কাছ থেকে, ঠিক আছে, না নিয়ে নিজেরাই ঠিক করতে পারবেন। সেটা আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে ঠিক করবেন। আপনারা প্রথমে এরকম একটা, ঠিক আছে, পজিশন রিমোট নেবেন। প্রথমে আপনারা এরকম একটা পজিশন রিমোট নেবেন। রিমোট নেবার পর কোন জায়গায় যাবেন সেটাও আপনাদের দেখাচ্ছি আমি। তারপরে প্রথমে আপনার কাজটা হচ্ছে যে এই আপনার রিমোটটা নেবার পর যে এই যে, ঠিক আছে, এখানে যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটা, ঠিক আছে, এই যে আলো জ্বলে, এইখান থেকে আপনার টিপ দিতে হবে। আমার এখানে আজে বাজে সাউন্ড আছে। তারপরে আমি দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি এই যে এখন ফ্যাক্টরি লেখাটা আসছে। তারপরে এই যে, ঠিক আছে, এই যে আপনার DISP, ঠিক আছে, এখানে টিপ দিতে হবে। ডিসপ্লে ঠিক টিপ দিতে হবে। এখানে টিপ দেওয়ার পর এই যে দেখেন এখানে, তারপরে এখানে আসছে, ঠিক আছে। আমাদের এখানের প্রয়োজন নাই, প্রথমে যাইবেন, ঠিক আছে, রিমোট আপনারা রিমোটের 1 নম্বরে এই যে 1 নম্বর বাটন টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আমাদের যে যে এই যে, ঠিক আছে, ইউ না বি, ঠিক আছে, বি সাইজ, ঠিক আছে, এইটা লাগবে জিরো করা। জিরো হয়ে গেছে অটোমেটিক, আমি জানি না কীভাবে হয়েছে। তারপরে এইখানটায় নিচে আসতে হবে। নিচে আসে, ঠিক আছে, এভাবে আপনারা বাড়িয়ে নিতে হবে। এই যে আমি যেভাবে বাড়াচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমার টোটাল কিন্তু স্ক্রিনটা কিন্তু ফুল হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এই, আপনারা নিজেদের বাসায় যদি এরকম CRT টেলিভিশন থাকে, অবশ্যই আপনারা নিজেরা ঠিক করতে পারবেন। এরকম সমস্যা হলে, ভার্টিক্যাল সমস্যা হলে, ভার্টিক্যাল, ঠিক আছে, দেখা যায়, ঠিক আছে, স্ক্রিন ছোটো হয়ে গেছে, নিজেরাই ঠিক করতে পারবেন।